গত 4 দলীয় জোট সরকারের আমলে আমাদের 2 জন মন্ত্রী ছিলেন, আমাদের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। ওনারা 3টি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। অন 11-এর গভর্নমেন্ট আওয়ামী লীগের এই 16 বছর মাইক্রোস্কোপ দিয়েও ওনাদের বিরুদ্ধে 1 টাকার দুর্নীতি বের করা সম্ভব হয় নাই। এর দ্বারা বোঝা যায় জামাত ইসলামী ইতিমধ্যেই একদল দুর্নীতিমুক্ত নেতৃত্ব তৈরি করতে সক্ষম হয়েছে। সুতরাং দুর্নীতিমুক্ত নেতৃত্ব জাতির কাছে উপহার দিতে হলে জামাত ইসলামীকে প্রয়োজন। জাতি বর্তমানে চাঁদাবাজ দখলবাজ নেতৃত্ব চায়, আর বাংলাদেশে জামাত ইসলামী এই ঘোষণা দেওয়ার দুঃসাহস রাখে আমাদের দলে কোনো চাঁদাবাজ নেই, আমাদের দলে কোনো দখলবাজ নেই। এই সরকারের বৈশিষ্ট্যই ছিল এই সরকারের বিরুদ্ধে যারাই কথা বলবেন তাদের একটু চেপে ধরা হবে, যারাই কথা বলবেন তাদেরকে হত্যা করা হবে, যারাই কথা বলবেন তাদেরকে গ্রেফতার করা হবে, যারাই কথা বলবেন তাদেরকে গুম করে দেওয়া হবে। এটা ছিল এই সরকারের প্রধান বৈশিষ্ট্য। এবং তারা দাম্ভিকতার সাথে বলতেন এবং তাদের অনুসারীরাও বলতেন 41 সালের আগে কোনো খাওয়া নাই, বুঝছে না? ওই বেটি 41 সাল পর্যন্ত বাঁচব কিনা হে চিন্তাও নাই, 41 সালের আগে কোনো খাওয়া নাই। আবার বলছিলেন আন্দোলন যখন তুঙ্গে তখন বলছিলেন না শেখ হাসিনা পালায় না, পালাইছে নাকি? কি বলেন, পালাইছে? হ্যাঁ, পালাইছে না? সাইদি সাহেব আসলে বক্তৃতা কিছু দিয়ে গেছে, আপনারা দেখছেন তো, কিছু কথা উনি বলে গেছে না যে বাংলাদেশের 18 কোটি মানুষ গাছের গোড়া ধরে এমন ঝাঁকি মারবে মামুর বাড়ি যা পড়বে, পড়ছে না? সম্মানিত সংগ্রামী ভাই সব, আমি যে কথা বলতেছিলাম, তারা এই দেশটাকে তাদের রাম রাজত্বে পরিণত করেছিল, খেয়াল খুশি অনুযায়ী লুটপাট করেছে, করে নাই? এবং উনি দাম্ভিকতার সাথে বলছেন আমার পিয়নেরও 400 কোটি টাকা। যদিও কথাটা সঠিক না, কথা সঠিক না, সঠিক না এই কারণে শোনেন কথা। এই কয়দিন আগে পত্রিকায় খবর আসছে, ব্যাংকের অ্যাকাউন্ট তালাশ করে জানা গেছে তার টাকা আছে, ও সম্পদ হলো 626 কোটি টাকা। 400 কোটি বেশি না 600 কোটি বেশি? তাহলে হাসিনার কথা ঠিক না ব্যাঠিক? মিছা কথা কইছে, কম কইছে আর কি, কয় হেলিকপ্টার ছাড়া চলে না। কথাটা কিন্তু উনি খুব দাম্ভিকতার সাথে কইছে না? দেখেন, হায়া শরমও নাই। পিয়নের 400 কোটি বা 700 কোটি যাই হোক, এত কোটি টাকার মালিক হওয়া কি স্বাভাবিক? বলেন স্বাভাবিক কিনা? আসলে তো সে পিয়নও না, সে ছিল ওই বাড়ির কামলা। কামলা বোঝেন নাকি আপনারা? হ্যাঁ, নোয়াখালী থেকে তাকে কামলা হিসেবে আনছিল ঘর বাড়ি পরিষ্কার করার জন্য। কেমনে কেমনে সে ঘনিষ্ঠ হয়ে গেছে। যাক, আমরা আর ওই প্রসঙ্গে কিছু বলতে চাই না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের ব্যাংকগুলি লুটপাট করে তারা ফোকলা বানায় দিয়ে গেছে, বাংলাদেশকে তারা তছনছ করে দিয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ এখন 5ই আগস্টের পরিবর্তনের পর ক্ষমতায় থাকা, 5ই আগস্টের পরিবর্তনের আগে ক্ষমতায় থাকার জন্য তারা গণহত্যা চালিয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, পঙ্গু করেছে, চোখ হারিয়েছে অনেক লোক, চিরদিনের জন্য অন্ধ হয়ে গিয়েছে অনেক ভাই এবং বোন।
এই গণহত্যার বিচার আপনারা চান না? চান কি না? আবার আমাদের দেশের কোন কোন ভদ্রলোক বলতেছেন যে রাজনীতি করার অধিকার আছে। আমরা বলবো সকল গণহত্যার আগে বিচার করতে হবে, এরপরে অন্য কথা। এর আগে কোনো কথা চলতে পারে না। এই বাংলাদেশে আমরা কাউকে এর বাইরে কোনো কথা বলতে দিব না। এই দেশের মানুষের রক্তের উপর দ্বারা বিশ্বাসঘাতকতা করবেন, বাংলাদেশের মানুষ তাদেরও ক্ষমা করবে না। মানুষের রক্ত নিয়ে হোলি খেলা হয়েছে, মানুষের জীবন নিয়ে হোলি খেলা হয়েছে, আবার অধিকারের কথা বলছেন। যেদিন গণহত্যা চালানো হয়েছে সেদিন আপনারা কোথায় ছিলেন? ওই দিন তো শুনি নেই আপনাদের। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এজন্য আমি আপনাদের কাছে যে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মানুষ একটি সুন্দর সমাজ চায়, একটি সুন্দর সমাজ চায়, সন্ত্রাস মুক্ত সমাজ চায়, দুর্নীতি মুক্ত সমাজ চায়, চাঁদাবাজ মুক্ত সমাজ চায়, দখলবাজ মুক্ত সমাজ চায়। কি বলেন, চাই কিনা? আমরা চাই, আমরা চাই, সবাই চায়। বাংলাদেশের 18 কোটি মানুষ চায়। সেই সমাজ ব্যবস্থা কায়েমের আন্দোলনকে শক্তিশালী করতে হবে, বেগবান করতে হবে। এর সাথে সাথে আরেকটি কথা বলতে চাই, এরপর ওই কথাটা বলবো যেটা বলতেছিলাম। আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই। ফ্যাসিবাদের দোসর এখন অনেকেই অফিস আদালতে, অফিসের বাইরে আছে। এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সৎ, দক্ষ, বঞ্চিত অফিসারদেরকে যথাযথ জায়গায় পদায়ন করতে হবে। এর সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে এটা মনে রাখতে হবে, আপনারা ক্ষমতায় আসেন নাই, আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনারা ক্ষমতায় আসেন নাই, আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। কে বসিয়েছে? বাংলাদেশের 18 কোটি মানুষ বসিয়েছে। এবং কোন প্রেক্ষাপটে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে এটাও আপনাদের জানা আছে। কাজেই জনগণের স্বার্থের বিরুদ্ধে, জনগণের সেন্টিমেন্টের বিরুদ্ধে আপনারা কোনো কাজ করবেন না, আমরা এটা বিশ্বাস করি।